সুপ্রিয় ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন বিভিন্ন কালারের বিভিন্ন প্রজাতির মাছগুলা। সমুদ্রের মাছগুলা দেখতে এত সুন্দর লাগছে, আশা করি আপনাদেরও লাগবে। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে তারা সাঁতার খেলছে। আসলে এইভাবেই সমুদ্রের ভিতরে তারা খেলা করে। এরা এই মাছ যারা ধরতে যায় সমুদ্রের থেকে, এই মাছগুলা ধরে নিয়ে এসে তারা কিন্তু এই বিভিন্ন দোকানে বিক্রয় করছেন। আসলে দেখে আমি খুবই ভালো লাগলো। সৃষ্টিকর্তা সৃষ্টি করছেন অনেক সুন্দর সুন্দর মাছ। আসলে এই মানব জাতির জন্যই, যেমন মানুষ বহুরূপী। ফুল দেখুন, বিভিন্ন কালারের আল্লাহ তাআলা সৃষ্টি করছেন ফুল। আসলে সব কিছুই মানুষের জন্য সৃষ্টি করছেন। অবশ্যই আল্লাহ তাআলাকে ডাকবেন, মানুষকে ভালোবাসবেন, মানুষের প্রতি